আসসালামু আলাইকুম গাইজ, সবাই আলহামদুলিল্লাহ ভালো আছেন। আজ নিয়ে আসলাম জুকি বারটেক স্টিচ মেশিন। তবে আপডেট মডেল দেখতেই পাচ্ছেন। আমার এটা কি আছে, এখানে যে আপনার পয়েন্ট ওঠে, সেই পয়েন্টে উইডে আপনার অলরেডি ফিল আপ হয়ে গেছে। এখন এটা যদি ডিলেট না করি তাহলে কাজ করতে পারবো না। এটা মূলত কাজ করতে পারবো না, অনেকেই আপনি বুঝতে পারে না, কিন্তু সমান সমানের চাপ দিলে চলে যাবে, কিন্তু কাজ করতে পারবে। আবার নেক্সট টাইমে মেশিন অন করলে আবার এটা আসবে। মানে এটা একবারে কীভাবে দূর করতে হবে সেটা আজকে এই ভিডিওতে দেখা দেবো। ততক্ষণ মধ্যে ভিডিও দেখতে থাকেন, আর ভিডিও যদি স্কিপ করেন তাহলে অনেক কিছু মিস করতে পারেন। আমরা এটা কীভাবে সরাইতে হবে দেখে আর আসবো না, সেটা এখানে দেখা দেব। ফুল ভিডিও দেখতে থাকেন। দেখতে পাচ্ছেন পাওয়ার দিলাম, আবার রেডি বাটন চাপ দিলেই চলে আসছে। মানে এখানে ফুল হয়েছে, আবার চলে গেছে। এখন কিন্তু মেশিনে কাজ করতে পারবো, কোনো সমস্যা নাই, মেশিনে কাজ করতে পারবো। যদি নেক্সট টাইমে আবার আসবো, আবার দেখেন পাওয়ার বাটন চাপ দিলাম, চাপ দেওয়ার পরে এটা আবার চলে আসছে। কিন্তু এটা একবারে রিমুভ করতে হবে কীভাবে সেটা দেখাইবো এই ভিডিওতেই। যেটা একবারে চলে যাবে, কিন্তু আবার একবারে এখানে থাকবেই না। এই দেখেন সমান দিয়ে আবার চাপ দিয়েছি, এখন কাজ করতে পারবো। মেশিন রেডি, কিন্তু রেডি হয়েছে, মেশিন তো রেডি হয়েছে, চলবো। সমস্যা এটাই, কিন্তু এটা শর্ট আছে না এখান থেকে। এটা সরাইতে গেলে কী করতে হইব, চলে আসছে আবার, দেখতেই পারছেন। তাহলে অ্যাম্বারনের চাপ দিয়ে আমরা চলে যাব। অ্যাম্বারনের চাপ দিয়ে সব দেওয়ার পরে চলে যাব একদম। দেখতে দেখেন মেমোরি অনদের চলে গেলাম একবার 245। এই 245 ছিল, 245 ছিল। এখানে সবার মানুষ দিলে ডিলেট হয়ে যাবো। ডিলেট হয়ে গেলে আর আসবো না। তাহলে তো বুঝতেই পারছেন কি দেখাইলাম। এখানে সমান ছিল, আমি ডিলেট করে দিয়েছি, আর আসবে না। তবে যদি কেউ যদি সুইং মেশিনে ভিডিও দেখতে চান তাহলে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করে রাখবেন, নিত্য নতুন আপডেট ভিডিও পাওয়ার জন্য। যে কোনো সুইং মেশিনের ভিডিও আমরা দেওয়া থাকি। এখন আর কিন্তু আসবো না, মেশিন কিন্তু রেডি হয়েছে, এখন আর আসবো না। মেশিন সুইচ দিয়ে বন্ধ করে দিয়ে আর আসবো না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নেক্সট ভিডিও দেখার জন্য সবাইকে ধন্যবাদ। আলহামদুলিল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।